আমরা যে এখানে আসছি জুয়ান স্যার পলকিজ আমার সাথে আছে, জি দেখছেন জি স্যার পলক, সে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে যে আমরা ফ্রিল্যান্সিং করব। জি বয়স সেখানে কোনো ব্যাটার না, চুল দাড়ি পাকবে, আবার দেখা যাবে এই যখন ডলার আসবে তখন অটোমেটিক কাঁচা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি অলরেডি কাছেই এখন আচ্ছা। জি জি আপনারা খুব খুশি। ভিতরে